আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আকসার মাশমেলো খেতে ইচ্ছে করেছে, তো ওর জন্য মাশমেলো নিয়ে আনা হয়েছে। এটা হচ্ছে পান্ডা। উপরে পিকচারটা হচ্ছে পান্ডা, ভেতরে নর্মালি হোয়াইট কালার। তো এখানে আরও একটা আনা হয়েছে, সেটা হচ্ছে একটু রোলিং টাইপের। তো বাংলাদেশে বিশেষ করে যে মাশমেলোটা পাওয়া যায়, ও যেটা টেস্ট খুঁজে সেটা তো আর পাওয়া যায় না। তো যাক, তাও খুঁজে এখানে যেখানে বড় বড় মলগুলো আছে সে মলগুলোতে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ওখান থেকেই খুঁজে নিয়ে আনা হলো ওর জন্য, ও যেটা পছন্দ করে। তো এখন সে এগুলো খুলে খুলে দেখছে আর আমি তাকে দেখাচ্ছি একটা একটা করে। তো ওর জন্য ও আবার মনে করেন কিন্ডার জয়, এটাও খুব পছন্দ করে। তারপর ওর একটা অভ্যাস এত খারাপ হয়ে গিয়েছে যা আমি চেঞ্জ করেও পারছি না। অতিরিক্ত পরিমাণ জুস খায় আর হচ্ছে প্রচুর পরিমাণ চকলেট খেতে পছন্দ করে। আর হচ্ছে এখন ইদানিং তার আবার ঝোঁক উঠেছে যে সে মাশমেলো খাবে। ওই বাচ্চারা টিভি দেখে, তারপর হচ্ছে মুভি দেখে, এগুলো দেখে দেখে বাচ্চারা এগুলো শিখে যায়। এখানেও একটা কিন্ডার জয় আবারও এনে আনা হয়েছে তার জন্য। তো ওর জন্য যাই আনা হয় না কেন, সামনে সব দিয়ে দিলেও সবগুলো নিয়ে নষ্ট করে খেতে চায় না। তো আজকে এটা আনার পরে তাকে আমি দেওয়ার পরে তার টেস্টটা মনে হয় ভালো লাগেনি। সে কীরকম জানি করছিল, এটা মুখে দিয়ে বমির একটা ভাব করছিল। তো এটার পরে মুখে দেয়নি, সে খায়নি। সে ওই রোলিং যেটা পেঁচানো যেটা সেটাই সে খেয়েছে। আর কিন্ডার জয় সে অ্যাকচুয়ালি আনে হচ্ছে আপনার ক্রিমটা খাওয়ার জন্য। কিন্ডার জয়ের ভেতরে যে একটা বল থাকে, সে বলটা সে খায় না, ফেলে দেয়। আর হচ্ছে খেলনা পেলে খেলনাটা একটু ফিক্সড করবে, তারপর সেকেন্ডের মধ্যে ফেলে দিবে। এটা হচ্ছে বাচ্চাদের নিয়ম। যে এখন দেখতে পাচ্ছেন তাকে মুখে দেওয়ার পরে সে একটু বমির ভাব করেছিল। তো আমি একটা কামড় দিয়ে দেখলাম এটা টেস্ট কীরকম, সে এরকম কেন করলো। পরে দেখলাম যে না, আমার কাছে খারাপ লাগেনি, হয়তো তার কাছে ভাল লাগেনি। তো এরকম করে ওকে মাঝে মাঝে মানানো আমার ভীষণ কষ্ট হয়ে যায়, বাচ্চা মানুষ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা জেলি, বাট এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা টক না, এটা মিষ্টিটা। টকটা হলে হয়তো সে খেত না। তো এটা দেখতেও খুব সুন্দর লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এগুলোও আরও আগে খেয়েছে। তো ওইটার হচ্ছে ওই মনে করেন দেশের বাহিরে আমরা যখন ছিলাম তখন এগুলোর টেস্টটা হচ্ছে অন্যরকম থাকে, আর এখানকার টেস্ট আবার অন্যরকম। তো ওর জন্য যা যা খাবার আনা হয়েছিল সব শেষ হয়ে গিয়েছে। তো এখন বাংলাদেশ থেকে কিনে ওকে খাওয়াতে হচ্ছে। ও যেগুলো আনে সেগুলো যখন খায় সেগুলো আমি সঙ্গে আবার নিজেও খেয়ে টেস্ট করে দেখি, কারণ কি ফ্লেভার আছে সেটা। আর আকসা এখন দিনকে দিন দেখা যাচ্ছে বড় হচ্ছে আর বেশি দুষ্ট হয়ে যাচ্ছে। এখন স্কুলে দেওয়ার পর থেকে একটু নর্মাল হয়ে আসতেছে, কারণ আমরা দুপুরবেলায় স্কুলে চলে যাই, তারপর আবার এসেই মনে করেন একটু বিকেলে ছাদে নিয়ে ঘোরানোর জন্য নিয়ে যাই। তো আমি এখানে কি করলাম, সবগুলো চকলেটের প্যাকেট যেহেতু খুলে ফেলছে, এটা নষ্ট হয়ে যাবে, তাই আমি একটা ছোট্ট বক্সে করে সবগুলো একসঙ্গে করে রেখে দিয়েছি। তো এখন ইদানিং চেষ্টা করছি তার সামনে থেকে সমস্ত চকলেটগুলো সরিয়ে সবগুলো আমি ডিপের ভেতরে লুকিয়ে রেখেছি, যাতে করে একটা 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 করে সে খেতে পারে। তো এখন ইদানিং